ও রে বাবা রে, আর পারি না গো, আর পারি না। কি গরমটাই না পড়েছে বাপু, কি গরমটাই না পড়েছে। বলি ও সূর্যি দাদা, একটু তো কম গরম দিতে পারো বলো। একেই তো আমরা সকালবেলা ভালো বেরোতে পারি না বাপু, এই রাত্রির বেলা করে একটু বেরোতুম। তা তুমি এমন তাপ দিচ্ছ, সে তাপ তো আমার কবরের মধ্যে ঢুকে যাচ্ছে। তা কবরের মধ্যেও তো শান্তি পাচ্ছি নে, গা হাত পা তো জ্বালা দিচ্ছে। তুমি তো জানো বাপু, তোমার সূর্যের তাপে, মানে তোমার তাপে আমরা বড্ড কষ্ট পাই। আমরা একই বিকেলে চাঁদের আলোতে বেরুতুম, তা এখন রাত্রিবেলাও এত গরম যে বেরোতেই পারি না, কবরের মধ্যে ঠুসে বসে থাকতে হয়। তাও যদি কবরটা একটু এসি হতো, তা তো কিনতে পারিনি বাপু, পয়সা নেই বুঝলে। যাই বাবা, এবার কবর থেকে একটু উঠেছি, সেই পুরনো দিনের কথা মনে পড়ে গেল। ও কি হাওয়া, কি হাওয়া দিত। যাকে এখন আর সে হাওয়া নেই, এখন যা গরম পড়েছে, ওরে বাবা রে, ওরে বাবা রে। যাকে কবর বললুম যখন বুঝতেই পেরেছেন, আমি আর এর বেশি কিছু বলছি না বাপু, নাহলে তো আবার জাত পাত নিয়ে কথা উঠবে, তাতে আবার কন্ট্রোভার্সি হবে। যাকে এসব নিয়ে কথা বলে লাভ নেই। কবর থেকে গিয়ে ধীরে ধীরে ঘুটে ঘুটে পায়ে চানটা সেরে আসি বরং। চানটা সারতে যা একটু সময় লাগবে, তারপরে এসে এই ঘরটাকে ঠান্ডা করতে হবে, বুঝতে পেরেছেন। ওই যে বললুম, এসি কিনতে পারিনি বাবু, পয়সা নেই। দূর হ, দূর হ, এই গরমে এসি ছাড়া চলে বলুন তো? আগেকার দিন কি আর আছে? সব গাছপালা কেটে তো একেবারে শ্মশান করে দিয়েছে গো, আর বড় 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 বাড়ি উঠেছে গো। আমাদের তো থাকার জায়গা নেই। আগে দু চারটে বড় বাড়ি ছিল, সেখানে যা একটু থাকতো। দেখুন দেখি, এই গরমে ঘাম ঝরে ঝরে আমার আঞ্জার পাঞ্জার সব ঢিলে হয়ে যাচ্ছে, গায়ে তো এক ফোঁটা মাংস নেই। সেই মরে গেছি কবে, কবরে থাকতে থাকতে তো সমস্ত মাংস গলে পেঁদে এক হয়ে গেছে বাপু। এই দেখুন, ঘাম ঝরছে, ঘাম মুছবো কি, ঝাড়তে গেলেই গা হাত পা কলকবজা সব খুলে যাচ্ছে। ও হো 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 হো, কি কষ্ট, কি কষ্ট। যাই বাপু, চানটা সেরেছি, এই গা হাত পা ঝাড়া হয়ে গেল, এইবার একটু হেলিয়ে দুলিয়ে নিজের কবরে গিয়ে সেন্টটা মেখে আসি। কি মাখবো তাই ভাবছি, আতর মাখবো না কান্তা মাখবো। মেখে বন্ধুদের সঙ্গে একটুখানি গল্প করতে যাব। এই পুকুর পাড়টায় গিয়ে বসলে তবু একটু হাওয়া লাগে আর কি। যাই, সেই গাছের ছাওয়া নেই যখন, কিছু তো আর করার নেই বাপু। সব তো কেটে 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 এখন একসা হয়ে গেছে গাছগুলো। বলি ও দাদা, শুনছ? আমি এইমাত্র চান সারতে গেছিলাম, কিন্তু যেই না জলে নেমেছি, সারা শরীরটা একেবারে কারেন্ট হয়ে গেল গো। তখন থেকে শরীরটার আলো একেবারে ঝিকমিক ঝিকমিক করছে। দেখো কিরকম আলো জ্বলছে টুনি লাইটের মতো আমার গায়ে। আরে বাবা, সব সৌর্য এনার্জি, সৌর্য এনার্জি। তুমি তো আবার জানো আমার বডি কারেন্ট তাড়াতাড়ি অ্যাবজর্ব করে নেয়। এই দেখো না গো, এত সৌর্য এনার্জি বেড়ে গেছে না আমার শরীরে, সারা বডি ঝিকমিক ঝিকমিক করছে টুনি লাইটের মতো, আর থামাতেই পারছি না। তা যা বলেছিস বাপু, আমি তো এই হার্টে জল দিচ্ছিলুম, আমার হার্টটাতে মানে হৃদয়টাতে গাছ বসিয়ে দিয়েছি। যাক, এই গাছ বসিয়ে আসলে সব দিকে তো গাছ কেটে দিয়েছে, এখন কেটে যখন দিয়েছে তখন তো গাছ লাগাতে হবে কোথাও বল, তাই আমার হৃদয়েই বসিয়ে দিয়েছি। যাক গে, তুই এখন যা দেখিনি, আমি একটু ধ্যান করবো যাতে বৃষ্টি হয়। বলি ও দাদা, কেমন
আছো গো? দেখো না আমার গেটে বাতটা বড্ড বেড়েছে গো। আর বলুনি, একজনের বাড়িতে এসির হাওয়া খাওয়া বলে ঢুকে পড়েছিল, তখন থেকে বাতটা বড্ড বেড়েছে গো। আগে তো এসব এসি ছিল নি, জানতুম না বাপু গেটে বাত এত বাড়ে, তাহলে যেতুম নি। দেখছো দাদা আমার পাটা কিরম ঠাঠার ঠাঠার করে কাঁপছে। ওরে বাবা, যা দেখিনি যা, আমায় একটু শান্তিতে বাপু বৃষ্টির দেবতাকে ডাকতে দে। আয় আয় বৃষ্টি আয়, আমি তোকে ডাকছি। দেখ বাপু, এই দেখ তোর জন্য কবিতা বানিয়েছি। আয় বৃষ্টি ঝেপে, তোকে আমি রাখবো ধরে মেপে, বোতলেতে ভরে রাখবো, গাছে দেব জল, তার সাথে পারবো আমি গাছ থেকে পাকা পাকা ফল। তারপরেতে তুই যখন পড়বি ঝড়ে, তখন আমি বীজ লাগাবো মাটি খুঁড়ে। আয় বৃষ্টি ঝেপে, বিদ্যুৎ নিয়ে আয় তুই, আয় বৃষ্টি ঝেপে। নম রাবণ নম রাবণ নম রাবণ।